নমস্কার, আমার নাম দেবাশী রায় সুপ্রিয়। তো আমি আপনাদের কিছু পাখির ডাক বা ব্যাঙের ডাক, গরুর ডাক বলতে শোনাতে চাই আপনাদের কাছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। তো প্রথমেই আমি দিতে চাই গরুর ডাক। তো এরপরে আমি দিতে চাই কুকুরের ডাক। যখন একটি কুকুর কীভাবে ডাকে রাতের বেলা। তো এরপরে আমি দিতে চাই ব্যাঙের ডাক। তো এরপরে আমি দিতে চাই যে পাতলা পায়খানা। ছোটদের তো প্রায় আজকাল শীতের দিন, তো সবারই পেটে পাতলা পায়খানা হচ্ছে এবং হবে, কারণ বেশি শাক তরকারি খাওয়ার কারণে এগুলো হয়ে থাকে। তো আমি দিতে চাই সেই পাতলা পায়খানার শব্দটি। তো এরপরে আমি দিতে চাই যে বিড়াল ছানাটি আমাদের বাড়ির আশেপাশেই পাওয়া যায়। ছোট্ট বিড়াল ছানাটি যখন রাতের বেলা একটি মাছের কাঁটা নিয়ে যেভাবে ফাইট করে, সেই শব্দটি বা ডাকটি দিতে চাই। তো এরপর আমি দিতে চাই যে আজকাল আমাদের যে গরুর যানবাহন নিয়ে যায় ভোটবড়িতে, সেই ভোটবড়ির শব্দ। তো অনেক ডাকই আছে যে ভিন্ন রকম। তো সেই রকমের একটা ডাক দিতে চাই যে ঘোড়ার গাড়ির শব্দটি এইভাবে যায়। যখন আমরা ঘোড়ার গাড়িতে সব চড়ি বা ঘুরে বেড়াই, তো তখন ঘোড়ার গাড়িটি শব্দ করে এরকমভাবে। তো বাড়ির আশেপাশেই আপনারা দেখতে পারবেন বা পালিত পশু একটি, তার নাম হচ্ছে মোরগ বা মুরগি, তাদের শব্দ। তো এরপরে আমি যেটা দিতে চাই যে মানুষ তো অনেকেই কণ্ঠ পারে, তো এই ছোট্ট বাচ্চাটির কণ্ঠটি অনেকেই নকল করে থাকবে। তার এই যে যেমন ছোট বাচ্চাটি কীভাবে তার মাকে ডাকছে, তো অনেকগুলোই আছে। তো আমি আপনাদের এই সামনে এই কয়েকটি নিয়ে এসেছি। আশা করি আপনারা যদি আশীর্বাদ বা দোয়া করেন সকলেই, আমি আবারও নতুন নতুন ডাক আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই, যেটা বলেছি প্রথমেই, আবারও সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট যে যেরকম পারেন করবেন। ভালো লাগলেও করবেন, না লাগলেও করবেন। ধন্যবাদ, নমস্কার।